আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, চালু করেন, দেখি চালু আমার করেন। চ্যানেলে সবাইকে স্বাগত ও শব্দটা শুভেচ্ছা। কিরকম প্রিয় হয় ভাই সেটা ও একটু দেখি। বন্ধুগণ, দেখুন আজকে এই একটি ইয়র্ক সিলারের কাজ করতেছি। এটা আচ্ছা, ফল্ট ইয়র্ক ফাইন্ড আউট সিলারের করার এক চেষ্টা নম্বর পার্ট। করতেছি। এই অ্যাবনর্মাল সাউন্ড হচ্ছে।